আমার কষ্ট হলো আমি সেদিন হাসবো যেদিন আপনার পাশে আপনার পারফেক্ট মানুষটাকে আমি দেখবো। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হয়তোবা নিজের মনের মানুষটাকে ভুলে থাকা। মানুষ কত সুন্দর অভিনয় করে তা চাইয়া চাইয়া দেখি, পরের কথা আর কি বলবো, আমি তো আমার নিজের মানুষের কাছেও ঠকি। যে কথা না বলে থাকতে পারে সে তো ভুলেও যেতে পারে। প্রথম প্রথম তার ব্যবহার দেখে মনে হতো সে আমাকে সব থেকে বেশি ভালোবাসে। এখন তার ব্যবহার দেখে মনে হয় তার লাইফে হয়তো বা গিয়ে আমি ভুল করেছি। আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলা গেছো তুমি। জীবনে তারাই কাঁদে যারা 10 জনকে না একজনকেই ভালোবাসে। আমি নিজেই নিজের খুশিতে আগুন লাগাই দিছি, একজন মানুষকে নিজে থেকে বেশি ভালোবাসি। যার কাছে ভালোবাসার দাম নাই তার জন্য মায়া বাড়ায়ও লাভ নাই। সেও অনলাইনে আসে, আমিও অনলাইনে আসি, পার্থক্য শুধু এতটুকু, সে আসে অন্য কারোর সাথে কথা বলার জন্য আর আমি আসি তাকে অনলাইন দেখার জন্য। প্রিয়জন হওয়ার শখ মিটে গেছে, প্রয়োজন হলে ডাক দিও, আবার অভিনয় করার সুযোগ দিব। 24 ঘন্টার মধ্যে একবার না একবার কান্না চলেই আসে, এটা ভেবে যে আমার ভাগ্যটা এমন না হলেও পারতো। পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে দিলে। শরীর তোমার, মনও তোমার, যারে খুশি তারেই দিবা, তাই আমার কেন মন লাগে কইতে পারো, কেন পরান্ড পুইরা সারখার হইয়া যায়। পাগলের মতো ভালোবাসি বলে অবহেলা করছো, একবার হারিয়ে গেলে কেঁদেও আর খুঁজে পাবে না। চোখে জল ফেলে কখনো কারোর আপন হওয়া যায় না, যে আপন হয় সে কখনো চোখে জল আসতে দেয় না। নিজের শখের মানুষকে অন্য কারোর শখ মেটাতে দেখে মন শক্ত করে মুখে হাসি রাখাটা আমার পক্ষেও সহজ ছিল না। একটা ভিখারিও 2 বারের বেশি ভিক্ষে চায় না, আমি তো সেই ভিখারির চেয়েও বেশি বেহায়া। তোমার কাছে একটু ভালোবাসা পাওয়ার জন্য কতবার ভিক্ষে চেয়েছি। তুমি ঠিক মতো অভিশাপও দিতে পারো না। আমি অসুস্থ হই ঠিকই, কিন্তু মারা যাই না। অল্পতে আমার চোখ দিয়ে পানি চলে আসে, তাই তো মানুষ আমাকে অকারণেই কাঁদাইতে ভালোবাসে। আমার অনুপস্থিতিতে হয়তোবা তোমার লাইফে অনেকেই আসবে, তবে তোমার অনুপস্থিতিতে আমার লাইফে কেউ আসবে না, কারণ আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি। আমার ভালোবাসা আর যাই হোক মিথ্যা না। আমার কাছে পৃথিবীর সবচাইতে দামি মানুষটা তুমি, এই কথাটা বুঝাইতে বুঝাইতে সবচাইতে সস্তা মানুষ হয়ে গেলাম আমি।
আমি বুঝতে পারলাম তুমি সব থেকে খুশি হবে যদি আমি মারা যাই। তোমার কথা মনে করে আমি কেঁদে ফেলি। এর থেকে বেশি ভালো কিভাবে বাসতে হয় তা আমি জানি না। আসল ব্যাপারটা হলো সব কথা চুপচাপ মেনে নিলেই সবার কাছে ভালো থাকা যায়। আপনার ব্যবহার আমি বুঝতেই পারি না। কখনো মনে হয় আমি আপনার সবকিছু, আবার কখনো মনে হয় আমি আপনার কেউই না। এত অবহেলা কইরেন না জান। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। যদি হঠাৎ কইরা শোনো মইরা গেছি আমি, তাহলে মাফ কইরা দিও আমায়। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি আমার বিশ্বাসের কাছে খুব কঠিনভাবে লজ্জিত। আমার জীবনে শেষ অব্দি একটা আক্ষেপ থেকেই যাবে। তুমি কেন আমায় ভালোবাসলে না? তার প্রতি মায়া বাড়িয়ে কি লাভ, যে বোঝে না আমার ভালোবাসার অভাব। তোমার ভাগ্য ভালো ছিল যে তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি কেঁদেছি। দুর্ভাগ্য তো তোমার সেই দিন হবে যেদিন অন্য কেউ এসে আমাকে হাসাবে। রাত হলে তো ঘুমিয়ে যাও। কখনো কি ভেবেছো যাকে কষ্ট দিয়েছি সে কি ঘুমিয়েছে? বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধু। এই পৃথিবীতে বিনামূল্যে একটা জিনিসই পাওয়া যায়, আর সেটা হলো কষ্ট। কথা বলার ইচ্ছে নেই যার, তাকে কি বিরক্ত করা যায় বারবার? যদি তোমাকে কেউ আমার থেকেও বেশি ভালোবাসে তাহলে তুমি তারই হয়ে যেও। অনুমতি রইল। একটা দামি কথা বলি ভাই, জীবন থেকে একটা জিনিস শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলে সবার আপন হওয়া যায় না। জান, যদি আমি হঠাৎ করে মারা যাই, আমাকে কি তুমি দেখতে আসবা? আচ্ছা, প্রথম ভালোবাসা কি সত্যি ভুল মানুষের সাথে হয়? বিশ্বাস না হলে লিখে রাখিয়েন, একদিন সবাই আমার মূল্য বুঝবে। সেদিন আমি শুয়ে থাকবো, সবাই দূর থেকে দেখবে। যার জন্য ক্যাপশন খুঁজো, সে কি তোমার ক্যাপশনের মর্ম বুঝে? খোঁজ নিয়ে দেখো, সেদিন শেষে তোমার থেকে বেটার কাউকে খুঁজে। পুরুষ কখনো তার শখের নারীকে এমনি এমনি ছেড়ে দেয় না। শখের নারী যখন সবার হয় তখন নিজে থেকেই ছেড়ে দিতে বাধ্য হয়। আমি তোমারে ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, কোনো দিনও বন্ধু ভুলতে। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে পূর্ণতা পাইব। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে হাজার কষ্ট হোক সব ঠিক হয়ে যাইব। অন্য জায়গায় বিয়ে হয়েছে তাতে কি? তুমি বললে তোমারে লইয়া পালাই যেতেও রাজি। একটা সত্যি কথা কি জানো প্রিয়,
কষ্ট না পেলে না কেউ নষ্ট হয় না। অন্য পুরুষ হয়েছে তাতে কি? আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী। ছাইরা গেছো না? যাও, তুমি জিতছো। অল্প বয়সে ঘর ছাড়ছি, সাইরা দিছি বাড়ি। হাই মুর্শেদ, আর এইসব কিছুর কারণ ছিল এক চলো না মই নারী। আচ্ছা একটা কথা বলো, মানুষের প্রথম ভালোবাসা কেন থাকে না রে ভাই? তার সাথে আর কথা হয় না, মনে হয় আর হবেও না। শুধু একটা কথাই মনে থাকবে, আমরা এক সময় অনেক কথা বলতাম। আমি একটা মানুষকে অসম্ভব ভালোবাসি, কিন্তু আফসোস সেই মানুষটা সেটা বুঝেই না। আমি বিবাহিত জানার পরও কিছু কিছু ছেলেরা বলে কোনো সমস্যা নাই, আমি তোমাকে চাই। পিনিকে আছেন ভাই, লেবু খান। তুমি আমার মরণ চেয়েও, তবু কখনো বিচ্ছেদ চেয়েও না। যেন সে ভালোবেসে এমন একজন মানুষকে ভালোবাসছি যাকে ভোলার আমার কোনো সাধ্য নাই, যাকে পাওয়ার আমার কোনো ভাগ্য নেই। হায় রে বাবা। আমার ছাড়িয়ার বন্ধু কোন দেশে যাবা। বিয়ের পর যে নারী শাশুড়ির কথা না শুনে মায়ের কথা শুনে, সে নারী কখনো এক পুরুষের সংসার করে খেতে পারে না। একটা কথা ভেবে দেখেন, বাংলাদেশে প্রায় 100টা ডিভোর্সের মধ্যে 80টা ডিভোর্সের কারণ হচ্ছে তার মা। মাইয়া হেল্প করে না বাড়ির কাজে, রোডে গিয়া ট্রাফিক সাজে, সব ভাইরাল হওয়ার ধান্দা। ভিডিওটা যেহেতু আপনি দেখতেছেন, প্রশ্নটা আপনার জন্য। এক নারী বা এক পুরুষে আসক্ত হয়ে কি পেলেন? প্রিয় মানুষ বা ভালোবাসা মানুষ যার হারায়, একমাত্র সেই বোঝে এটার যন্ত্রণা কত বেশি, আর কেউ বোঝে না। পৃথিবীর কেউ এটার বোঝে না, খালি মানুষ মজা নেয়। কিরে ভালো ছায়া খাইলি রে, দেখা হয়ে গেছি দেখছে একবারে। মানুষ মজা নেয়, কিন্তু আসল কষ্ট কেউ বুঝতে চায় না। ভালোবাসার মানুষের মন রক্ষায় আমি নত হয়েছি যত। হাই মুর্শিদ, সে আমার কাছে খায়ে লবণ ছিটাইছে তত। একটা মধ্যবিত্ত ছেলের জীবন যে কত কঠিন, না হয় নিজের সাথে, না হয় নিজের পরিবারের সাথে, না হয় নিজের প্রিয় মানুষটার সাথে। তাদের জীবন ঘিরে ওই একই কথা, মেনে নাও, মানিয়ে নাও, নিজের স্বপ্নের পিছনে ছোট না। আর এই মেনে নেওয়া, মানিয়ে নেওয়ার মাঝে তার ভাগা করার গল্পটা কারোর জানা হয়ে ওঠে না। ভালোবাসা মানুষ তাকে বানাবেন যে পুরা দুনিয়া আপনার বিপক্ষে চলে যাবে, তাও সে আপনার হাত ছাড়বে না। নারী সৌন্দর্য চুলে, যারা চুল কেটে স্মার্ট সাজে তারা বস্তির মেয়ে। বাবার আহামরি টাকা ছিল না, বিছানার বালিশটাও শক্ত ছিল বলেই মনে হয়। মাথার উপরে জং ধরা টিনের চাল, অল্প বাতাসেই লাগতো ভয়। আত্মীয় স্বজনের ভালোবাসাও ছিল বাবার সম্পদ সম্পত্তির মতোই অল্প। এটা আমার মতোই হাজারো মধ্যবিত্তের গল্প। আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই
তুমি আমাকে কতটা ভালোবাসো। এগিয়ে গিয়েও পিছিয়ে